আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীতের দিনে বাচ্চাদের জন্য গরম গরম স্যুপ কিন্তু খুবই পুষ্টিকর একটা খাবার। আর আজকে স্যুপটা আমি এমনভাবে রান্না করব, সর্দি কাশি থাকলে আপনার বাচ্চাকে অনায়াসেই এই স্যুপটা খাওয়াতে পারেন এবং অনেক উপকৃত হবেন। আমি আশা করি আপনাদের আজকের রেসিপিটা ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমরা মূল রেসিপিতে চলে যাই। তো আজকে আমি টমেটো স্যুপ তৈরি করে নেব। এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে এবং সিজনাল টমেটো, তো এখানে আমি 3টা একদম টসটসে পাকা টমেটো নিয়ে নিয়েছি। অবশ্যই পাকা আর লাল টমেটো নিতে হবে। এরকম লম্বা টাইপের যে টমেটোগুলো সেগুলো কিন্তু একটু মিষ্টি টাইপের হয় এবং এগুলোই কিন্তু স্যুপ করে খেতে ভালো লাগে। তো এখানে আমি 3টা টমেটোর মুখটা প্রথমে কেটে ফেলে দিয়েছি এবং পিছন দিকটা আমি ছুরি দিয়ে এরকম একটু আঁচড় কেটে নিচ্ছি। তো ছুরি দিয়ে এরকম করে নিচ্ছি কারণ এটা সিদ্ধ করলে যেন আমার ছিলকাটা ওঠাতে খুবই সুবিধা হয়। এভাবে করে আমি এখন সবগুলো টমেটো কেটে নেব। টমেটোগুলো কাটার পর আমি একটা প্যানে নিয়ে নিয়েছি এবং টমেটোগুলো যেন ডুবে থাকে এমন পরিমাণ পানি দিয়ে আমি এগুলোকে সিদ্ধ করে নেব। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি এবং এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আমি এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব সিদ্ধ না হওয়া পর্যন্ত। তো 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে এবং এটা থেকে ছোলাটাও কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হবার পর আমি অনেকখানি ছিলকা এখানে উঠিয়ে নিয়েছি। এখন আমি টমেটোগুলোকে একটা ব্লেন্ডারের জারের ভিতরে ব্লেন্ড করে নিচ্ছি। আমি এখানে টমেটোগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পানি এবং এটা আমি এখন ভালো করে ব্লেন্ড করে নিব। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি হাফ টি স্পুন বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। বাটারটা গরম হয়ে যাবার পর এখানে আমি হাফ টি স্পুন রসুন আর হাফ টি স্পুন আমি এখানে আদা দিয়েছি একদম মিহি করে কুচি করে। তো এটা আমি একটু ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে হাফ টি স্পুনের মতো পেঁয়াজ কুচি দিলাম। এগুলোকে আমি একটু ভালো করে এখন ভেজে নিচ্ছি। একটু লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। হালকা একটু ব্রাউন কালার চলে আসলে আমি সেই ব্লেন্ড করে রাখা টমেটো পিউরিটাকে এখানে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে কিন্তু। এবার আমি নেড়েচেড়ে এই স্যুপটা তৈরি করে নেব। আমি এখানে হাফ টি স্পুন হলুদের গুঁড়া দিয়েছি শুধুমাত্র কালারের জন্য, আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এটা টেস্ট করে দেখে নিতে হবে যে কতটুকু লবণ লাগবে, সেই অনুযায়ী এখানে লবণ দিয়ে নিতে হবে। তো স্যুপটা ফুটতে শুরু করেছে, আমি এখন একটু মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। এটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং ঘন হতে বেশি সময় লাগবে না কিন্তু। তো মাঝে মাঝে আমি একটু নেড়ে দিচ্ছি এবং এখন আমি এর ভেতরে সামান্য পরিমাণ শুধুমাত্র 1 চিমটি আমি গোলমরিচ এখানে ব্যবহার করছি। তো আমার স্যুপটা অনেকখানি ঘন হয়ে এসেছে, এই যে এমন হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব এবং এটা পরিবেশন করে নেব। এখানে আমি স্যুপের বাটিতে স্যুপটা পরিবেশন করে নিচ্ছি। বাচ্চারা কিন্তু কালারফুল জিনিস এমনি কিন্তু দেখলে যেমন পছন্দ করে খেতেও কিন্তু পছন্দ করে। তো বাচ্চাদেরকে কিন্তু আপনারা ঘরে খুব সহজেই এরকম টমেটো স্যুপ তৈরি করে দিতে পারেন। খুবই পুষ্টিকর একটা খাবার বাচ্চাদের জন্য। তো সুন্দরভাবে কিন্তু একটু সাজিয়ে দিতে পারেন, চাইলে ওপর দিয়ে একটু আপনারা ক্রিম ছড়িয়ে দিতে পারেন, তাহলে দেখতে আরও আকর্ষণীয় লাগবে। তো ব্যাস তৈরি হয়ে গেল টমেটো স্যুপ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।